नमस्कार, मैं जहांगीर आलम, आप देख रहे गोल्ड फिल्म मिरर, हर पल आपके साथ। জনগণের ভেতর বিলি করবো আমরা, কোথাও লুকিয়ে রাখতে পারবো না। শাসন ব্যবস্থা চলছে, কেউ ভয় পাবেন না। লক্ষণ বলছিল জেলা, কেউ ভয় পাবেন না। আজকে কি অবস্থা দেখুন, আজকে গুন্ডারা চলবে নাকি পশ্চিমবঙ্গের মুখে দিনের পর দিন। বিহার দেখেছেন, ইলেকশন হলো, তারা যে উত্তর প্রদেশ দেখুন, আমরা এনডিএ আছি 10 বছর। বিহারের দাদা, আজ যো হ্যাঁ আপনার উপর অভিযোগ লাগা হ্যাঁ কি আপনি দুষ্কৃতীয় আসানসোল মে লাই ইলেকশন সে পেলে আর উনি সে আপ ভোট জিতনা চাহতে হ্যাঁ। এই দেখিয়ে, হাম লোক কবি কিসি অসামাজিক লোক কো লেকে কবি রাজনীতি করতে ভি নহীঁ হ্যায় আর ইস তরহ কা অভিযোগ লাগানা মতলব আসানসোল দুর্গাপুর কি জনতা কা অপমান করতা হ্যায়, ক্যোঁকি ইয়াহাঁ কি জনতা হমেশা আচ্ছে লোগোঁ কো পসন্দ করতি হ্যায় আর উসকে বাদ ইস তরহ কা বাত কহনা মতলব ইয়াহাঁ কি জনতা के सोच पर, यहाँ की जनता का जो जो भावनाएं हैं उस पर आघात करना, ये ठीक नहीं है। इस तरह का बात ना कहना ही ठीक होगा। दादा, ऐसा कहा जा रहा कि कल जैसे कि रूपेश जी जैसे बताए थे कि कोयला जो है CISF और जो है BJP के नेता लोग मिले हुए हैं कोयले से, उनके बदले में आज राजू बनर्जी बोले कि CBI की तदंत होना चाहिए और उन्हीं से फिर पता चलेगा कि क्या असलियत है। नहीं, CBI से जो जो करना चाहते हैं वो लोग करते हैं। तो मेरा एक छोटा सा परामर्श है कि देश के प्रधानमंत्री जी अमेरिका बहुत जाते हैं, जॉर्ज बुश अभी फांका बैठे हुए हैं, उनको ले आके उनके नेतृत्व में कोई कमेटी बना के इसका जांच करें तो शायद कुछ पता चले। ये तो सच बात है कि जिस दिन से आसनसोल में BJP का सांसद बना उसके बाद से कोयला चोरी का अभियोग है और कोयला चोरी रोकने के लिए स्पेसिफिक एक फोर्स है CISF, कोयला चोरी लोहा चोरी ये सब रोकने के लिए है। तो भाई उनके पीछे हजारों हजार करोड़ रुपए हमारा जो टैक्स का पैसा जाता क्यों जाता है? कोयला मंत्री क्या कर रहे हैं, यहाँ के सांसद क्या कर रहे हैं? इसका मतलब वो लोग अपना काम ठीक से नहीं कर पा रहे हैं, अपनी ड्यूटी ठीक से नहीं कर पा रहे हैं, ऐसा तो हम नहीं मानते हैं। वो काम अपना ठीक से कर रहे हैं लेकिन कहीं ना कहीं कोयला माफियाओं के पीछे उनका आशीर्वाद है, उनका हाथ है, इससे उनका पॉकेट गर्म होता है, इसीलिए ये समर्थन करते हैं। और दूसरी तरफ जनता के सामने अच्छे बने रहे इसीलिए कभी कभी स्टेटमेंट भी देते हैं। आज राजीव बनर्जी के चाय पे चर्चा अनुष्ठान में देखा गया कि कुछ संख्यालघु आदमी जो है BJP में ज्वाइन किए, तो क्या बोलिएगा, क्या तृणमूल से ये संख्यालघु जो देखिए, हम लोग किसी भी जात धर्म को देख कर राजनीति नहीं करते, हम लोगों के लिए हर कोई समान है, हिंदू मुस्लिम सिख ईसाई सारे लोग, जो लोग ममता बनर्जी के नेतृत्व में बंगाल के लिए काम करना चाहते हैं, जनता के लिए काम करना चाहते हैं, उनका स्वागत करते हैं। BJP कौन हिंदू है कौन मुस्लिम है ये सोचकर अपने दल में किसी को अंतर्भुक्त कराती है, हम लोग ऐसा नहीं करते। वो क्या कर रहे हैं उनका अपना मामला। राजीव बनर्जी बोल रहे हैं कि राज्य पुलिस को जूता साफ करवाएंगे, उसको लेकर क्या क्या बोल सकते हैं, क्या बोलते हैं? मैं बोल सकता हूँ कि राजू कभी नहीं बनेगा जेंटलमैन। फिल्म आया था राजू बन गया जेंटलमैन, लेकिन ये राजू तो कभी जेंटलमैन नहीं बनेगा लग रहा है, इसका बात सुनकर लगता है। আজকে হচ্ছে রাজীব বন্দ্যোপাধ্যায় এসেছিল, তিনি বলেছে যে সবচেয়ে বড় যে বিষয়টা যে আপনি দুষ্কৃতীদের নিয়ে আসছেন এই ইলেকশনের আগে এবং তাদের দিয়ে আগামী দিনে ভোট করাতে চাইছেন, কি বলবেন? না দেখুন, এই ধরনের কথা বারবার বলা মানে এই এই শিল্পাঞ্চলের মানুষকে অপমান করা। আসানসোল দুর্গাপুরের মানুষরা কোনো দুষ্কৃতিকে ভয় পায় না, কোনো এন্টি সোশ্যালকে ভয় পায় না, এবং এন্টি সোশ্যাল দুষ্কৃতীদেরকে নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে কোনোদিন সমর্থনও করে না।
ন্যাচারালি বারবার এই ধরনের কথা বলা মানে এখানকার মানুষকে অপমান করা। আমি রিকোয়েস্ট করবো যে এই ধরনের কথা না বলে আসানসোলের মানুষকে ভালোবাসুন, আমরাও আসানসোলের মানুষকে ভালোবাসছি, যার ভালোবাসা বেশি থাকবে মানুষ তাকে বেছে নেবে। রাজনীতিটা এভাবেই হওয়া উচিত, মানুষের জন্য কাজ করা, মানুষকে ভালোবাসা, মানুষের স্বার্থ রক্ষা করার জন্য এগিয়ে যাওয়া, এটাই যে কোনো রাজনৈতিক দলের উদ্দেশ্য থাকা উচিত, কর্মপন্থা থাকা উচিত, এবং এটা ফেয়ার কম্পিটিশন হওয়া উচিত। আমার যদি বিশ্বাস থাকে যে আমরা ভালো কাজ করছি মানুষের সমর্থন আমরা পাবো, ওনাদের যদি বিশ্বাস থাকে যে ওনারা ভালো কাজ করছে মানুষ সমর্থন ওনারা পাবেন, তো সেটা না করে নন ইস্যুকে ইস্যু করা এটা ঠিক হবে না। আর এন্টি সোশ্যালিস্টদেরকে যদি নিয়ে আমাদেরকে দল করতে হতো তাহলে তো বিজেপি থেকে অনেক লোককে আমরা নিতাম, কেন বিজেপি তো প্রতিষ্ঠাই হয়েছে এন্টি সোশ্যালদেরকে নিয়ে এই জেলায়। তো আমরা ওসব করি না, এসব বলা ঠিক হবে না। আসছেন আসানসোলে চা কেমন লাগলো সেটা বলবেন, নিশ্চয়ই ভালো লাগে। মুসলিমরা হচ্ছে তৃণমূল থেকে দূরে সরে যাচ্ছে, যার জন্য হচ্ছে মুসলিমরা বিজেপিতে যোগ দিচ্ছে। আজকে হচ্ছে এই চায়ের পে চর্চা অনুষ্ঠানে বেশ কিছু সংখ্যালঘু মানুষজন হচ্ছে যোগদান করেছে, তার পরিপ্রেক্ষিতে তিনি এই কথা বলেছেন। দেখুন, আমরা কারো ধর্ম ভিত্তিতে আমরা রাজনীতি করি না, কি আমাদের দলে কেউ যোগদান করলে সে হিন্দু না মুসলিম না শিখ না খ্রিস্টান, এটা বিচার্য বিষয় থাকে না। আমাদের দলে যারা যোগদান করে তাদের বিচার্য বিষয় থাকে, তারা মানুষের জন্য কাজ করতে চায়, তারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে নিত্য প্রয়োজনীয় যে মানুষের চাহিদা সেটা মেটানোর জন্য নিজেকে উৎসর্গ করতে চায়, এটা ভাব এই ভাবনা নিয়ে আমরা আমাদের দলে যোগদান করাই। ওনারা আছেন, ওরা হিন্দু মুসলিম এসব করেন, ওনারা ওনাদের কাছে কে হিন্দু জয়েন করলো কে মুসলিম জয়েন করলো এসব নিয়ে বিজেপি পড়ে থাকে, আমাদের এসব নিয়ে মাথা ব্যথা নেই। আমাদের সঙ্গে জন্য সবাই সমান, হিন্দুরাও সমান মুসলিমরাও সমান শিখ খ্রিস্টান সবাই সমান, সবাইকে নিয়ে আমরা কাজ করি। কয়লা অবৈধ কয়লা প্রসঙ্গে বলেছে যে হচ্ছে সিবিআই তদন্ত হোক এবং তদন্ত হলেই বোঝা যাবে যে কয়লাতে কারা যুক্ত। আমি তো সিবিআই হোক আর আমেরিকা বা অন্যান্য জায়গা থেকে, জর্জ বুশ এখন ফাঁকা বসে আছে রাষ্ট্রপতি নেই, তাকে নিয়ে যে তদন্ত করতে হবে সেটাও করব, কিন্তু সব তদন্তর আগে কয়লা মন্ত্রকের যিনি মন্ত্রী আছে তার তো রিজাইন করা উচিত, কেননা সিআইএসএফ বলে একটা ফোর্স আছে যাদের কাজই হলো কয়লা চুরি আটকানো, তো তারপরে তিনি যদি বলছেন যে কয়লা চুরি হচ্ছে তাহলে সিআইএসএফ এর পিছনে 1 কোটি টাকা আমাদের ট্যাক্সের পয়সা দিতে যাচ্ছে, যিনি কয়লা মন্ত্রী আছে তারও তো কাজ হলো যেটা আটকানো, এখানকার যিনি মন্ত্রী আছেন, এবং যখন এই এলিগেশন কবে থেকে উঠছে বলুন তো কয়লা চুরি নিয়ে, যেদিন থেকে বাবুল সুপ্রিয় আসানসোলের এমপি হলেন তার 6 মাস পর থেকে কয়লা চুরির একটা অভিযোগ উঠছে, তার আগে তো এটা ছিল না। মমতা বন্দ্য যতদিন এখানে বাবুল সুপ্রিয় এমপি ছিলেন না ততদিন তো এটা ছিল না, এটা তো জবাব বাবুল সুপ্রিয় দেওয়া উচিত, যদি কোথাও কয়লা চুরি হচ্ছে তো বাবুল সুপ্রিয় জবাব দেওয়া উচিত যে উনি এমপি হওয়ার পর উনি মন্ত্রী হওয়ার পর কেন কয়লা চুরি হচ্ছে, তার আগে তো ছিল না। তাহলে কি কোথাও না কোথাও একটা উৎসাহ পেয়েছে তারা, কোথাও না কোথাও একটা সাপোর্ট পেয়েছে তারা, এটা তদন্ত অবশ্যই হওয়া উচিত। দাদা, আজকে এই চায়ের পে চর্চা অনুষ্ঠান হলো, তার যে ব্যানার তার সেখানে দেখা গেল যে বিজেপির বিভিন্ন নেতৃত্বের ছবি রয়েছে, বাবুল সুপ্রিয় কোনো ছবি নেই, কি বলবেন? সেটা আমি কি করে বলবো, এবার কার ছবি ওদের লাগাবে কার ছবি লাগাবে না এটা দলের গোষ্ঠীদ্বন্দ্ব কি প্রকট হচ্ছে, আমি দল আমি এসব নিয়ে কিছু বলবো না, ওরা নিজেদের মধ্যে কি করছে করুক আমাদের দেখার দরকার নেই, আমরা আমাদের দলকে নিয়ে ভাবি আসানসোলের মানুষকে নিয়ে ভাবি, দলটাই নেই এখানে, একবার হয়েছিল মানুষ ভোট দিয়ে দিয়েছে ঠিক আছে, আসানসোলের বিজেপি বলে কিছু আছে নাকি, বিজেপি বলে যদি কিছু থাকতো তাহলে চা খাওয়ার জন্য কলকাতা থেকে লোক আনতে হবে, এখানে চা খাওয়ার লোক নেই, যদি চায় পে চর্চা করতে হয় চা খাওয়াতে হয় লোককে, তো চা খাওয়ার জন্য কলকাতা থেকে লোক আনতে হয়, এত ভাড়া খরচা করে গাড়িতে করে আসবে এখানে লোক, এখানে লোক চা খেতে পারবে না, আমাদেরকে ডেকে চা খাওয়াতো, আরও কত লোক হয় তাদেরকে ডেকে চা খাওয়াতো, রাস্তায় যে মুঠিয়া মজদুর হয় তাদেরকে ডেকে চা খাওয়াতো, সেটা বেশি কাজে লাগতো, কলকাতা থেকে গাড়িতে করে আসছে চা খাওয়ার জন্য, চায় পে চর্চা করবে তো সে দলের নিয়ে কথা বলো। বাবুল সুপ্রিয় ঘনিষ্ঠ অরিজিৎ রায় যুব মোর্চার সভাপতি, তার বিরুদ্ধে মণ্ডল সভাপতিরাই কয়লা দুর্নীতি অভিযোগ করে তাকে অপসারণের দাবি তুলেছে। দেখুন, আমি যখন ছাত্র রাজনীতি করতাম তখন অরিজিৎ আমাদের তৃণমূল ছাত্র পরিষদ করতো বিভিন্ন কলেজে, আজকে ও অন্য দলে গেছে ঠিক আছে, ও একটা যুবনেতা হয়েছে, ন্যাচারালি ওর নিয়ে ব্যক্তিগত কোনো মন্তব্য আমি করবো না, মানে একসময় তো ছোটো ভাই হিসাবে ওকে ট্রিট করেছি, ন্যাচারালি ওর নিয়ে কোনো খারাপ মন্তব্য করা আমার ঠিক হবে না।